29শে এপ্রিল পৃথিবী ধ্বংস হতে চলেছে। সেই দিন অনেক বড় একটি অ্যাস্টেরয়েড আমাদের পৃথিবীকে আঘাত করতে চলেছে। অনেক স্থানে শোনা যায় পৃথিবীর সাথে পৃথিবীর সকল মানুষও ধ্বংস হয়ে যাবে। কিছু এমন খবর সোশ্যাল মিডিয়াতে বেশ জোরে সোরে ভাইরাল হচ্ছে। এমনিতেই এ সালের শুরু থেকে আমাদের নানা সমস্যার মোকাবেলা করতে হচ্ছে। করোনা ভাইরাসে পৃথিবী আজ অসহায়, তারপর আবার এই অ্যাস্টেরয়েডের জন্য বিজ্ঞানীরা ভীষণ চিন্তিত। আসুন দেখে নিই 29 এপ্রিল পৃথিবী ধ্বংস হবার ঘটনাটি কতটা সত্য। সর্বপ্রথম এই খবর কিছু ইংলিশ পত্রিকায় প্রকাশ করা হয়েছিল, যেখানে স্পষ্ট বলা হয়েছে 52768 1991 OR2 এই অ্যাস্টেরয়েডের সাথে পৃথিবীর সংঘর্ষ হতে পারে। এখন আমরা যে অ্যাস্টেরয়েড নিয়ে চিন্তায় আছি সেটা আজ নয়, বিজ্ঞানীরা 20 বছর আগে থেকে নজর রেখে আসছে এই অ্যাস্টেরয়েডটির। এই অ্যাস্টেরয়েডটি 1998 সালে আবিষ্কার করা হয়েছিল। আর এত গবেষণার ফলে বিজ্ঞানীদের কাছে